আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে একটি গিজার লাগানো হয়। আমরা যাচ্ছি যেখানে কাজ করব সেখানে। অবশেষে কাজের সাইডে চলে আসলাম। দেখা যাক, এই বিল্ডিংয়ে আমি আগে কাজ করেছি, পুরনো কাজ। এটা এখন ওই গিজারটা লাগানো বাকি ছিল, সেটাই লাগাইতে হবে। ফোন করছিল আমাকে, যেহেতু এখন শীতের মৌসুম, শীতকাল চলে এসছে, তা আমি ফল স্ল্যাবে উঠে গেছি। আমার সঙ্গে আমার হেল্পার আছে। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেজন্য ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে অনেক ভিউয়ার্স ভিডিও দেখে না, স্কিপ করে চলে যায়। এই জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেখুন কাজটা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে সবার আগে দেখার জন্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন কাজের দিকে মন দেওয়া যাক। এখানে আগে লাইন করা ছিল, ওই লাইন আমি করে রাখছিলাম কত বছর খানেক আগে। গিজারও আনা ছিল অনেক আগে, তখনই নতুন করে আনা ছিল, তো জয়েন দেওয়া হয় নাই আর কি। আজকে ফোন দিছে, আজকে না কালকে ফোন করছিল, তো আমি আজকের কথা বলছিলাম যে আজকে আসবো, তো আসলাম। মাল জিনিস কেনাও ছিল। যাই হোক, এগুলো দেখেন আপনারা। Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of